নীরব নিস্তব্ধ। একই সিংহাসনে রাজ মুকুট পরে আছে কেন? তবে কি জাহাপানা সন্তানের অভাবে এই রাজ্য ছেড়ে চলে গেছে? না না, হায় মেহেরবান খোদা, একটি ছেলের জন্য আমরা কতই না লালায়িত। তোমার কি একটু দয়া হয় না খোদা? তোমার কি একটু দয়া হয় না? কত নিষ্ঠুর তুমি, কত পাষাণ তুমি। না না, আমি আর আমি আর ভাববো না। যেমন করে হোক না কেন আমাকে আমাকে জাহাপানাকে যে খুঁজে বের করতেই হবে। জাহাপানাই যখন এই রাজ্য ছেড়ে, এই সিংহাসন ছেড়ে, মনের দুঃখে কষ্টে সে চলে গেছে, তখন আর আমিও এখানে থাকতে চাই না। জাহাপানা যেখানে থাকুক না কেন, যেভাবেই হোক জাহাপানাকে আমায় খুঁজে বের করতে হবে। জাহাপানা তোর নয়ন ঝরা মোছমা তোর নয়ন ঝরা আমি যে হব ছেলে, আমি যে
ও ও যে আমাকে আশার বাণী শুনিয়ে গেল। হরি হরি আয় বাবা, তুই আবার কোলে আয়, তোকে কোলে নিয়ে আবার প্রাকৃত প্রাণটা আমি শীতল করে দে। কি সে ফিরল না, সে ফিরল না। মা, মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, আমি আবার তোমার কোলে ফিরে আসবো মা, আমি আবার তোমার কোলে ফিরে আসবো। তুই আবার আমার কোলে ফিরে আসবি। কি স্বপ্ন না সত্য? সত্যি কি আমি গর্ভবতী হব? সত্যি কি আবার আমার কোল পূর্ণ হবে? তাহলে তাহলে এখানে আর আমি দেরি করব না, যেমন করে হোক জাহাপানাকে যে আমার খুঁজে বের করতে হবে। জাহাপানাকে খুঁজে বের করে এই খুশির সংবাদটা তাকে জানাতে হবে। জাহাপানা! ওই সে দেখো রাইলা সৈন্য সিংহাসন পরে আছে, চারিদিকে নীরব নিস্তব্ধ। জাহাপানা পুত্রের অভাবে রাজ্য ছেড়ে চলে গেছে, রাজ্যে আর কোনো কোলাহল নেই। রাহেলা, ওগো, বাদ বিচার না করে জাহাপানাকে একবার ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা করুন। আবার আমি জাহাপানাকে ফিরে আনবো। রাহেলা, যার মুখ দর্শনে লক্ষ লক্ষ বোঝার অন্য জোটে নেন, আবার আমি তাকে ফিরিয়ে আনবো। রাহেলা, তাছাড়া জাহাপানা তো আমাকে তাড়িয়ে দিচ্ছে, এখন আর কিছুতেই সম্ভব না। রাহেলা, আর এখন এখন আর কিছুতে ফিরতে পারবো না। রাহেলা, ওগো, জাহাপানাকে ফিরিয়ে না আনলে যা আমার বোন ও যে পানে বাজবে না। এতদিন যা নুন খেয়ে বড় হয়েছি তার একটু গুণ তো গেতেই হবে। তাহলে চলো রাহেলা, আগে বেগম সাহেবের সাথে সাক্ষাৎ করব, তারপর যাবো জাহাপানার সন্ধানে। তাই চলুন, তাই চলো রানী, তাই চলুন। তাই চলো। ও দাদা, আরে আগে আয় দাদা, যে দিনকাল পড়েছে দাদা, যে শীত পড়ছে রে দাদা, এই একটা প্যাসেঞ্জারও তো দাদা সকাল থেকে এলো না দাদা। আরে আমরাই বা কি খাবো, আমাদের পোলাপানি বা কি খাবে? ঠিক আছে দাদা, তাহলে একটা কাজ করে নে, তাহলে মনের সুখী তুই ভাই একটা গান ধরি ফেলাই। আচ্ছা ধর তো দাদা। ওই আমার ঢেউল সাহা ও গোরে রে, ওই আমি কেমনে পারি ধরি ও রে, আমি দিবানি আমি
নৌকা বাইতে বাইতে গান গাইতে গাইতে শরীরে ক্লান্ত তাই হয়ে তো গেছে দাদা, দাদা। খুব তো ক্লান্ত হয়ে গেল দাদা। এ দাদা, ও দাদা, বলো তো। শোন দাদা, ও দাদা, এত পরিশ্রম করে একটা হ্যাঁ। প্যাসেঞ্জার পেলাম না। বসিতে হবে। এই গাছতলা এই নদীর ধারে তাই তো দাদা। আমরা দুই ভাই একটু আরাম করে ঘুমিয়ে নি। আচ্ছা, তুই আগে শো দাদা, আমি পিছে তার পিঠের উপর শুই। কিবোর্ডটা বেশি মোটা হইছে, দম ধরে আছে, একটু দমটা পাতলা করে দিন। ও মাঝি ভাই, মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও না মাঝি ভাই। ও মাঝি ভাই, মাঝি ভাই, করতে কি না দাদা? দেখি যাবো না, দেখি যাবো না, আরে বেশ করে যাবো না। মাঝি ভাই, আজকে আর আমাকে বলে জাহাপানা বলে সম্বোধন করো না মাঝি ভাই। আমি যাই পথের ভিখারি। কেন জাহাপানা, কি হয়েছে আপনার? আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজার অন্ন জোটে না। আমি যা আট করো, তাই আমি এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছি। আমাকে একটু পারে পার করে দাও না মাঝি ভাই। আমাকে উপরে একটু পার করে দাও মাঝি ভাই। আসুন আসুন জাহাপানা, আসুন যাবো। আমরা আপনাকে উপরে পার করে দিচ্ছি জাহাপানা। আপনি এখানে এই নৌকার মাঝখানে আরাম করে বসুন, আর আমরা দুই ভাই পার করে দিচ্ছি। এ দাদা, ও দাদা, লে, হ্যাঁ, হাল ধর, ভালো করে ধর, কষি ধরিস। আচ্ছা দাদা। ওই আমার হাড় কালা রে, ওই আমার দেহ কালা রে।
যারাই ছিল চতুর লায়া হায় হায় যারাই ছিল চতুর লায়া তারাই গেল পায়া রে দুর্গা তোমার দোষে। আমরা এবারে চলে এসেছি জাহাপনা, এবার আমাকে বিদায় দিন জাহাপনা। তাই যাও মাঝি ভাই, আমরা তাই যাও। যাচ্ছি জাহাপনা, তাই যাচ্ছি আমরা জাহাপনা। তাই যাচ্ছি। তাই যাচ্ছি। তোমরা ফিরে যাও মাঝি ভাই, আমি এখন ওই নির্জন বনে গিয়ে আমি যে আত্মহত্যা করব, তাই ভাবছি আমি নির্জন বন কোথায় পাই। ওই সামনের দিকে আগিয়ে দেখি একটি নির্জন বন পাওয়া যায় কিনা, সেখানে যাই আমার এই প্রাণ আমি বিসর্জন দিব। কেউ আবার দেখবে না, কেউ আমার জন্য চোখের এক জল ফেলবে না। তবু এই সংসারের মায়া কাটাতে পারলাম না প্রভু। এভাবে আবার কতকাল ঘুরাবে? এই তো সেই নির্জন বন, এখানে কোনো মানবের কোলাহল নেই। যেখানে আমার প্রভুর নাম জপ করি, বোম ভুলানা, বোম ভুলানা। বোম ভোলানাথ, বোম ভোলানাথ। এই তো সেই নির্জন বন, এখানে কোনো জনমানবের সারা শব্দ নেই। আমি এখানে আত্মহত্যা করব, এখানে কেউ আমার দেখবে না, কেউ আমার জন্য চোখের এক ফোঁটা জলও ফেলবে না।